সুপ্রিয় দর্শক, আমার হাতে যে সাদা কালারের এই চীনামাটির বস্তুটি দেখতে পাচ্ছেন, এটা হলো লাইটিংয়ের স্টার। এটা সাধারণত বিদ্যুতের বিতরণ লাইনে 11 কেবিতে ব্যবহার করা হয়। এটা মূলত 9 কেবি। এটার ক্ষমতা মূলত 9 কেবি, অর্থাৎ 6350 ভোল্টের লাইনের যেটা ব্যবহার করা হয়, এবং 6350-এর উপরে 9 কেবি পর্যন্ত এটা লাইনকে করবে। তার উপরে গেলে ভোল্টেজ আসলেই এটা সাধারণত এসটি দিয়ে আসা এই গ্রাউন্ডিং দিয়ে বের হয়ে যাবে। এটা মূলত ব্রাশ ঠলা। তো লাইটিং রেস্টার মূলত কয়েক প্রকার। এই যে এটা লাল কালার, এটাও এক ধরনের লাইটিং রেস্টার। এটি পোস্ট টাইপ। লাইটিং রেস্টার মূলত 3 ধরনের: পোস্ট টাইপ, সাসপেনশন টাইপ এবং গ্যাপ টাইপ। এই ইনসুলেটরের সামনে যে গ্যাপ দেখা যাচ্ছে লোহার হাতল, এটাই গ্যাপ টাইপ। ধন্যবাদ।